এই ওই আসি দাও বাবা আবার আসি যেন দিতে মেনকা বলো গো। দেখতে দেখতে যেন আমাদের একমাত্র কন্যার বেহুলার শুভ বিবাহ সম্পূর্ণ হয়ে হ্যাঁ গো। গেছে। ওগো এবার যে আমাদের একমাত্র কন্যা বেহুলার বিদায়ী পর্ব ঘনিয়ে এসেছে। এ কি বলছো গো? বিদায় পর্ব? তাহলে মা বেহুলাকে আমাদেরকে বিদায় দিতে হবে? আমি পারবো না, আমি পারবো না মা বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, তুমি তাকে মেনকা, বিদায় দিতে বলছো? আমি পারবো না। কারিগরেরা খড় কুটো দিয়ে মাটির প্রতিমা নির্মাণ করে হ্যাঁ গো। সেই প্রতিমার পুজো সম্পূর্ণ হয়ে গেলে প্রতিমাকে বিসর্জনে দিতে হয়। আমাদের কন্যারও বিবাহ সম্পূর্ণ শত চেষ্টা করলেও আমরা আর তাকে বুকে আঁকলে রাখতে পারবো না। হ্যাঁ গো। ওগো ওগো বিদায়ের বাসনার দামামাজে শুরু হয়ে গেছে। এবার যে আমাদের বেহুলাকে বিদায় দিতে হবে মেনকা। তুমি ঠিকই বলেছো, আমি ভুলে গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে। আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না গো, তাকে যে বিদায় দিতে হবে। চলো গো, আমরা আর বিলম্ব করবো না মা বেহুলাকে বিদায় দিতে। মা বেহুলা, মা তোর বিবাহ যে সম্পূর্ণ হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে শ্বশুরালয়ে চলে যেতে হবে। সে কি বলছো মা? হ্যাঁ মা। বিয়ের পূর্বে তুমি আমায় কোনোদিনও বলনি বেহুলা একবার বিবাহ হয়ে গেলে তোকে বিদায় নিয়ে চলে যেতে হবে মা। বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা? বিয়ের পূর্বে তোকে যদি বলতাম, তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা, তাই তোকে বলিনি রে মা। মা বেহুলা, তুমি তো সবই জানো মা যে তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি। আমি জানি মা। তাহলে আজকে এই বিদায় নিয়ে গিয়ে আমি কি করে থাকবো বলতে পারো মা? মা বেহুলা, নারীদের একবার বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা, বিদায় নিয়ে শ্বশুরালয়ে চলে যেতে হয়। আর হয়তো তোর জানা নেই মা, আমাদের নারীদের নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার গড়ে নিতে হয়। তাই নারীদেরকে বিবাহ দিয়ে পরের ঘরে পাঠিয়ে দিতে হয় রে মা। মা বেহুলা, আমি যে তোমাদেরকে ছেড়ে যেতে পারবো না মা। এ কি বলছিস মা? কি করে যাব বলো? যে মায়ের হাতে কিছু খাবার না খেলে পেট ভরে না, যে মায়ের কোলে মাথা না দিলে আমার ঘুম আসে না, হ্যাঁ মা। সে মায়ের মায়া মমতা পরিত্যাগ করে আমি কি করে যাব শ্বশুরালয়ে বলতে পারো তুমি? তোকে যে মায়া মমতা ত্যাগ করে যেতে হবে রে মা। হাজার চেষ্টা করলেও তোকে আমরা আর মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না মা। বাবা বেহুলা, মা যে বারবার সে বিদায়ের কথা বলছে গো, আমাকে কি তুমি সত্যি বিদায় করে দেবে বাবা? এই তো জাগতিক জগতের নিয়ম।
ওরে নারীত্ব জীবনটাই তাই আপনকে পর করে পরকে আপন করে নিয়ে সারাটা জীবন থাকতে হয় স্বামীর সংসারে। অভিমান করিস নি মা, চোখের চলে নয় হাস্যবদনে বিদায় নিয়ে আমাদের কাছ থেকে তুই শ্বশুরালয়ে যাবা। হ্যাঁ মা। মা, বেহুলা, শেষ পর্যন্ত আমি তোমাদের কাছে আজ থেকে বড় হয়ে গেলাম। না মা না। শুনেছি নারীরা বিবাহের পরে যখন বিদায় নিয়ে চলে যায়, বেহুলা, সেই নারীরা নাকি বাবা মার কাছে বড় হয়ে যায়। এ কি বলছিস মা? বাবা মায়ের কাছে সন্তান তো সন্তানই থাকে রে মা, পর কখনো হয় না রে মা। জানিস মা, তুই ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি রে মা। তুই ছিলি আমার কাছে বড় সোহাগী রে মা। 6টি ছেলের পরে তোকে আমি পেয়েছিলাম মা, তাই তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি রে মা। মা, তুই তো শ্বশুরালয়ে চলে যাবি মা, তোর কোনো কর্ম জানা নেই। শ্বশুরালয়ে গিয়ে এমন কি কর্ম করবি তা তোর জানা নেই রে মা। সত্যি আমার জানা নেই মা। মা বেহুলা, আমি তোকে কর্ম শিখিয়ে দিব রে হতভাগী। তুমি আমায় কর্ম শিখিয়ে দেবে? হ্যাঁ মা। সত্যি গো। আর যখন বিদায় নিয়ে শ্বশুরালয়ে চলে যাব, সে সময় তুমি আমায় কর্ম শিখিয়ে দিচ্ছ মা। বেহুলা, নিজের জন্য কিছুই করলে না মা। মানে আর যদি পূর্বেই তুমি আমায় কর্মগুলো শিখিয়ে দিতে, তোমার হয়ে তো আমি গৃহে কিছু কর্ম করতে পারতাম। বেহুলা, ওরে হতভাগী, তোকে দিয়ে আমি কি কর্ম করাবো বল না? তোর 6টি বৌদি ছিল রে, তারাই তো আমার সাথে তারা কর্ম করতো গৃহে। সত্যি মা, আজ বিদায় নিয়ে চলে যাব বলে কর্ম শিখিয়ে দেবে তুমি? হ্যাঁ মা, বলে দাও না মা। যেসব কর্ম তোকে আমি শিখিয়ে দিব, এইসব কর্ম তুই শ্বশুরালয়ে করবি মা। মা, হ্যাঁ মা। বেশ, তুমি আমায় বলে দাও তো আমায় কি কর্ম করতে হবে শ্বশুরালয়ে গিয়ে। হ্যাঁ মা, আমি বলছি মা। বলি ও মা, বেহুলা, ওরে জাহামা তুই বানিয়া আর কুলে। মা, জামা যা। সকালে বেলা ও মা বেহুলা, মা তুই নিবি ছাড়ো জাতি। সন্ধ্যা বেলা ও মা বেহুলা, মা তুই নিবি সন্ধ্যা বাতি। মা বেহুলা, সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা? কি হয় মা? সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। মা বেহুলা, আর দুটো কর্ম তোকে বলে দিব মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না। বলো না মা। তোর জীবনে যতই দুঃখ কষ্ট আসুক মা, এই দুটো কর্ম তুই কোনোদিনও করবি না মা। কি কর্ম মা? যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাট। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ রে মা। মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা। কোনোদিনও করবো না মা। হ্যাঁ মা। ছোট থেকে তোমার কাছে বড় হয়েছি, তুমি আমায় যা আদেশ করেছো তোমার আদেশ কোনোদিন অমান্য করিনি। হ্যাঁ মা। আজকে দিনে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো, সেই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে করবো মা। হ্যাঁ মা। কথায় কি বলে, কি বলে মা? যে সংসারে সুখী হয় রমণীর গুণে, আরে, আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে। মা, জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসবে। আমি জানি রে মা, তুই কোনো কুকর্ম করবি না, আমি জানি। ওগো, অত বাকিটাকে দেখছো? বিদায় বাবা, বিদায় মা। বিদায় বলতে নেই রে মা, বিদায় বলতে নেই, বল আসি মা। তোমরা আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো মা। করবো মা।
শ্বশুরালয়ে গিয়ে যদি স্বামীকে নিয়ে সারা জীবন আমি ঘর করতে পারি গো, হ্যাঁ মা, আমি যেন তোমার মতো স্বামী সোহাগিনী হয়ে থাকতে পারি মা। আশীর্বাদ করবো মা। আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো। আশীর্বাদ করি মা। হতে যেন পারিস তুই প্রতিপতা, এক আমার সতী কন্যা। বিদায় বাবা, বিদায় মা। জানি না জীবনে আর কোনোদিনও দেখা হবে কিনা। আজকে দিনে এই বিদায় মনে হয় জীবনের শেষ বিদায় গো। না বেহুলা না, শুভ দিনে অশুভ কথা মুখে বলতে নেই রে মা। বিদায়ও জানি নগরের বাবা মায়েরা, বিদায় গো। বিদায় বেলা রেখে যাই গো বাবা, ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো বাবা, আখি বিদায় বাবা, বিদায় বাবা। এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। ওগো জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা। কে বুঝাবে আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি বিদায় নিলা
ওগো পিতা মাতার চোখের জল যদি সন্তানদের জন্য নেমে যায়, এতে যে সন্তানদের জীবনে হোক কল্যাণ নেমে আসে মেনকা, মনে পড়ে না তোমার সেই দিনের কথা? এইভাবেই তোমাকে একদিন আমি নিয়ে এসেছিলাম তোমার পিতা মাতাকে। ওগো ওগো নিজেকে সামলাও, চোখের জল মুছো। দেখো দেখো আমাদের ছোট্ট নাবালিকাটা আজকে 4 পেয়ারার পালিতে চেপে ছুটে যাচ্ছে চম্পকনগরে। চলো না গো চলো, আমরা পিছনে থেকে আরেকবার আমাদের কন্যাকে উকি মেরে দেখে আসি। ওকে বেশ। এসো মেনকা এসো।